ছাদের দিকে তাকিয়ে sweet. There you go. That's exactly that point. Perfect. হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে যে পেশেন্ট হয়ে এসছেন উনি অ্যাকচুয়ালি রিমুভ পেন ক্লিনিকেরই সদস্য এবং টিম মেম্বার, ফিজিওথেরাপিস্ট। তো ও মাসখানেক কি আগে একটা পেশেন্ট করতে গিয়ে কোমরে হ্যাঁচকা পায়। তো আমরা ওর থেকে জেনে নিই বেসিক্যালি কীভাবে ব্যথাটা হয়েছে, কোথায় ব্যথাটা হয়েছে। তো কতদিন আগে থেকে ব্যথাটা লেগেছে আর কীভাবে লেগেছে? 3 সপ্তাহ মতন ব্যথাটা হচ্ছে। আচ্ছা। আর কাছ থেকে হঠাৎ করে ব্যাগটা ভারী ব্যাগ মেশিন থাকে, তো সেই জন্য হঠাৎ করে পড়ে গিয়ে কোমরের ঠিক সেন্টারটায় আচ্ছা, কখন ব্যথাটা কখন বাড়ে কমে কিরকম কি? বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে। আচ্ছা, তো ইউজুয়ালি কি হয়, ঘুমোবার পরে মাসেলটা একদম রিল্যাক্স থাকে, রিলিজ হয়ে যায়, খুব লুজ থাকে। সকালবেলা সেই তখন কি হয়, ভাঁড়গুলো তখন ঘষে অনেক ফ্রিকশনে, তো তার থেকে হয়তো জয়েন্টটা মিসঅ্যালাইন্ড হয়ে আছে, তার ফলে একটা ব্যথা মনে হচ্ছে, সেটা হচ্ছে। তো আমরা জিজ্ঞেস করি ব্যথাটার ইন্টেন্সিটি কত আছে। তো 0 বিং নো পেন, 10 বিং একদম দাঁত তোলার মতন ব্যথা, কত নম্বর দেবে তুমি ব্যথাটাতে? 8-9 মতো আছে। 8-9 মতন ব্যথা আছে। ইউজুয়ালি কি সেটা সকালের দিকে 8-9 বেশি হয়, দিয়ে আস্তে আস্তে জিনিসটা কমে যায়। তো লেটস সি আমরা ব্যথাটাকে কতটা কন্ট্রোলের মধ্যে আনতে পারি। তো আমরা তাও একবার দেখে নেব ওর এক্স্যাক্টলি ব্যথার পয়েন্টটা কোথায় বলছে। তো এদিকে দাঁড়িয়ে আমার দিকে মুখ ঘুরিয়ে বা এদিকে পর্দার দিকে ঘুরে দেখিয়ে দাও দর্শকে কোথায়। তো ও যেই জায়গাটায় দেখাচ্ছে দ্যাট ইজ L5S1, যেই জায়গাটা স্পাইনটা থেকে সেক্রাম বা টেলবোনটা অ্যাঙ্গেলটা ঘোরে, সেই অ্যাঙ্গেলের জয়েন্টে ওর সেন্টারে ব্যথাটা হচ্ছে। আর বিকজ অফ হেভি ব্যাগ ক্যারি করে, মেশিনপত্র থাকে, পেশেন্ট বাড়িতে যেতে হয়, সেই জন্য পসিবলি ও আর পড়েও দিয়ে গিয়েছিল ব্যাগ নিয়ে, রাইট। পড়ে যাওয়ার ফলে স্লিপ করে পড়ে গিয়েছিল বৃষ্টির জলে, তারপর থেকে ব্যথাটা। তো লেটস টেক আ লুক। আচ্ছা, আপনারা সকলেই জানেন যে ওয়ান অফ মাই গো টু ইজ দ্য হ্যামার গান, পারকাশন হ্যামার গান। তো এই জায়গাটা রিলিজ করার জন্য আমি একটু হালকা করে পারকাস করে দেব, একদম এই জয়েন্টটা L5S1, এইখানেই ব্যথাটা পয়েন্ট আউট হয়ে যাচ্ছে। এরপরে আপনারা জানেন যে আমার স্যাক্রাল রকিংটা পছন্দের, বিকজ এই পাম্পটা যখন এখানে বসে এইভাবে স্ট্রেচ করছে, এইটা যখন সেক্রামটা নিচের দিকে যায় তো এটা একটা ডিস্ট্র্যাকশান হয়। তো এই ডিস্ট্র্যাকশানের ফলে একটা হালকা গ্যাপিং তৈরি হয়, সেটা ইজ ভেরি ভেরি রিল্যাক্সিং। তো একদম স্লোলি, বুঝতে পারছো না এই যে এই জায়গাটা যে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, তো ওইটাই আর কি ফিলিং, যে নিচে যে যাচ্ছে সেক্রামটা, এটা ভালো করে জায়গাটাকে মোবিলাইজ করে দেবে। এই রাফলি কাপল সেকেন্ড শুড বি মোর দ্যান এনাফ, বিকজ সিন্স দ্য পেন ইজ ইন দ্য সেন্টার। তো আমরা একটা ডিস্ট্র্যাকশান হালকা দেব একদম বরাবর, নিচ বরাবর, যাতে এই যে স্পাইনটা আছে এটা একটু ডিকম্প্রেস হোক আর ওর ব্যথাটার প্রেশারটাকে রিলিভ করার জন্য। অ্যান্ড সাডেন থ্রাস্ট, দ্যাটস ইট, পারফেক্ট। ওকে, ছাদের দিকে L5S1, হাতের পজিশনিং একটু চেঞ্জ হয়, অসাম, পারফেক্ট। ছাদের দিকে তাকিয়ে সুইট। আপনারা যদি সামনে আসেন এখানে দেখতে পাবেন ওর রাইট সাইডের পাটা একটু ফাংশনালি ছোট। কি হয় ইউজুয়ালি, কারণ ব্যথার একটা থাকলে কিছু না কিছু মাসেল ডিসফাংশন হয়, মাসেল ডিসফাংশনের কারণে এখন ওর রাইট পাটা একটু ফাংশনালি ছোট। তো আমরা সেটাকে ডিস্ট্র্যাক্ট করে চেষ্টা করব কতটা এক করা যেতে পারে বা সিমিলার করা যেতে পারে। হাত দুটো পাশে, আরেকবার ঢিলা, ওপেন প্যাক, আর আরেকবার টেনে। আই থিঙ্ক উই আর গুড। আমরা যেটা ট্রাই করছি লাম্বারের L5 পয়েন্টটাকে মোবিলাইজ করার জন্য উইথ দ্য হেল্প অফ অ্যাক্টিভ মোশন সিকোয়েন্সেস। কোয়াড্রাটাস লাম্বোরাম, ইরেক্টার স্পাইনি যে মাসেলসগুলো আছে ওগুলো সব কন্ট্রাক্টেড থাকে। ইভেন ল্যাটস মাসেলটা বা ল্যাটিসিমাস ডরসি সেইটা আস্তে আস্তে রিল্যাক্স হয়। এবার লেফট পাটা আপ অ্যান্ড ডাউন। এটা এখন যেটা সেট করার চেষ্টা করছি আমি L5/S1।
তো এখন যেটা করতে চাইছি সেটা হচ্ছে হোয়াট আই ফেল্ট ওয়াজ যে L5 ভার্টিব্রাটা একটু পিছন দিকে পোস্টিরিয়ারলি শিফটেড আছে, সো আই উইল বি ডুইং আ লিটল বিট অফ অ্যাক্টিভ এক্সটেনশন অ্যান্ড উইথ দ্য হেল্প অফ দিস অ্যাডজাস্টার আই উইল ট্রাই টু পুশ ইট ব্যাক টু ইটস নর্মাল পজিশন। তো তুমি পিছনে আসবে পুরো অ্যান্ড সোজা, ইয়েস, কন্টিনিউ দিস মোশন। This is exactly what I want. This will help to push the vertebra in front. There you go. That's exactly that point. Perfect. Jodio L5S1 is the end of the spinal column, but we still get a little bit of muscular stretch, and that is more than what I want to do. Okay. আরাম করে শ্বাস নিয়ে ছেড়ে আবার ছেড়ে আরেকবার, রিল্যাক্স, লম্বা শ্বাস একবার, পারফেক্ট, আস্তে করে উঠে ডিস্টাল ড্রপ স্প্লিন্ট। তো সেইটা করে হিপ জয়েন্টটা, লেফট হিপ জয়েন্টটা একটু রেস্ট্রিক্টেড দেখছি, তো লেফট হিপ জয়েন্টটাকে মোবিলাইজ করার চেষ্টা করছি। 4 3 2 and 1। তো আমরা এখন ট্রিটমেন্টের শেষে এসে পৌঁছেছি। আমরা ওকে জিজ্ঞেস করে নিই ওর যে ব্যথাটা ছিল 8-9 বলছিল সেটা কত আছে। তো তুমি যেটা বলেছিলে তোমার ঝুঁকলে ব্যথাটা করে, তো তুমি একবার ঝুঁকে দেখে নাও যে তোমার ব্যথা করছে কিনা, যদি করে কতটা ইন্টেন্সিটি এটা বলো। না, এখন তো আর আগের মতো করছে না, এখন ওই 2 মতন আছে। আর 2 মতন আছে। তো শি স্টিল হ্যাজ পেন বাট রিলেটিভলি লেস, প্রবাবলি 70-80% কমে গেছে। তো আমরা ওকে একটু এক্সারসাইজ দেখিয়ে দেবো, বাট মোস্ট ইম্পর্টেন্টলি ওকে স্টেবিলাইজেশন প্রোগ্রাম দিতে হবে। অ্যান্ড দেন শি উইল বি কামিং ব্যাক, মানে ও তো আছেই আমাদের সঙ্গে, বাট ওকে একটু ট্রিটমেন্ট নিতে হবে আর একটা, প্রবাবলি অ্যাবাউট উইক 10 days। সো আনটিল নেক্সট টাইম, thank you so much for watching. Please do like, comment, subscribe, and do not forget to call us in the only 2 numbers that is at the end of the video, and call it between Monday to Saturday 10 AM to 7 PM. ঠিক আছে? All right, thank you so much. ধন্যবাদ।